বন্ধুরা, আজ আমরা একটি স্ট্রিট ফুড রান্না করে দেখাবো, যার নাম চিকেন কম্বো নুডলস। চিকেন কম্বো নুডলস বানাতে আমাদের লাগবে নুডলস, হলুদ গুঁড়ো, নুডলস সেদ্ধ হয়ে গেলে এর মধ্যে আনাজ দিয়ে চিকেন কষাটা দিয়ে দিতে হবে, নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে। নুডলস মশলাটা এর মধ্যে দিতে হবে। নুডলস মশলা দিয়ে 1-2 মিনিট ঢাকা দিয়ে রাখতে হবে। 2 মিনিট রাখার পর এবার নামিয়ে নিতে হবে। বন্ধুরা, এই টেস্টি রেসিপিটা চটপট রান্না করে সবাই মিলে ছুটির দিনে এনজয় করুন। সেই সঙ্গে এটা হেলদি রেসিপি হওয়ার জন্য বয়স্ক বাচ্চা সবার জন্য রান্না করে দিতে পারেন। আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব আর ভিডিওটিকে লাইক শেয়ার কমেন্ট করলে আমরা খুশি হব।